চারদিকে রং বেরঙের পাখির কিচিরমিচির, এমন দৃশ্য এখন খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে। পাখি দেখতে ভিড় করেছে বিভিন্ন বয়সের মানুষ, তবে শিশুদের আনন্দ যেন একটু বেশি। আমি বাপির সাথে পাখি দেখতে এসেছি, আমি বিদেশে পাখিগুলো দেখছি। এরা জানতে পেরে আমি এখনই চলে আসছি। প্রদর্শনীতে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ বিভিন্ন দেশের পাখি প্রদর্শন করা হচ্ছে। এর মধ্যে রয়েছে ম্যাকাও, গ্রে প্যারট, সান কানুর, জাভা স্প্যারো, লরিকেট, রোজিলা, পাইনাপেল কনুর, কাকাতুয়া, র‍্যাম্প, টার্কোজিয়ান, সাদা ও হলুদ টিয়া, বদ্রিকা সহ অসংখ্য প্রজাতির বিদেশি পাখি। আমরা মোট 22টা প্রজাতি নিয়ে আসছি এইখানে। যারা পাখি ভালোবাসে তারা কখনোই খারাপ কাজে যুক্ত হতে পারে না বলে মনে করেন আয়োজকরা। ডেস্ক রিপোর্ট, 21 টেলিভিশন।